আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি এখন আছি কোথায় জানেন তো? আমি এখন কোথায় আমি এখন আছি মসজিদের আমবাগানে। মসজিদের আমবাগানের ভিতরে আছি, যাচ্ছি নামাজের উদ্দেশ্যে। ওহো, মেন কথাটা হচ্ছে, আপনারা আজকে নামাজ পড়েছেন তো, ফজরের নামাজ। আর দেন এখন হচ্ছে জহরের নামাজের সময়, তো বন্ধুরা সবাই জহরের নামাজটা আদায় করে নিন ইনশাআল্লাহ। লেটস গো মসজিদ আমবাগান অ্যান্ড গোয়িং টু মসজিদ। লেটস ডিগ ইট। অজুখানা দেখুন কত বড় সুন্দর, আমাদের এলাকার অজুখানা। ওয়ান্ডারফুল সৌন্দর্য আমাদের অজুখানা, দেখার মতন একটা দৃশ্য অ্যান্ড জায়গা। লাভ ইউ। সো ভিউয়ার্স, কিছুদিন আগে আপনাদের মাঝে একটা ভিডিও দিয়েছিলাম, যে বলছিলাম যে আমাদের অজুখানার নির্মাণ কাজ চলছে, কিন্তু সেই কাজ এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সৌন্দর্য করেছে। আর ওই পাশে টাইলস দেওয়া হয় না, ওইগুলো দেবো ইনশাল্লাহ নেক্সট টাইম। গাইস, এখন হচ্ছে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। দেন এটা হচ্ছে মসজিদ গেট। এই গেট থেকে মসজিদের ভিতরে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে হাপানিয়া মদিনা তুলুম জামিয়া মসজিদ। এটা হচ্ছে হাপানিয়া জামিয়া মসজিদ। এটা সবচেয়ে হাপানিয়া গ্রামের বড় মসজিদ। এখানে আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করি ইনশাল্লাহ। এটা হচ্ছে ভিতরে যাওয়ার পথ। এটা হচ্ছে সম্পূর্ণ এসি দ্বারাই মানে রুমগুলো সম্পূর্ণ এসি, মানে এখানে যা আছে সব কিছু এসি দ্বারাই চালু করা হয়। কিন্তু বাইরে এসি নেই, কিন্তু ভিতরে এসি আছে। যা হোক, অনেক সুন্দর। তো এখন নামাজের উদ্দেশ্যে যাচ্ছি। আসসালামু আলাইকুম। সালাদ শেষ, নামাজ শেষ। এটা হচ্ছে মসজিদের বারান্দা। এই বারান্দায় বসে আছি একা একা। সাইড খুব গরম, রোদ পড়ছে, যাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো জন্য কী করবো, এই জায়গায় একটু ঠান্ডা হাওয়া আসছে, ওই জন্য এখানে বসে আছি। এই যে দেখুন বারান্দা কত বড় লং, এই যে লং। দেন এই দেখো লং, অনেক বড় একটা মাদ্রাসা। উপরে ছাদ এতটুকু, যাই হোক অনেক সৌন্দর্য বজায় রেখেছে। ভিতরে অনেকে নামাজ পড়ছে, আমি এখানে বসে আছি। ঠান্ডা জায়গাটা খুব ভালো লাগছে।